সো আপনারা যারা 50,000 টাকায় Ryzen 5 5600G প্রসেসর দিয়ে ফুল এইচডি মনিটর দিয়ে একটা গেমিং পিসি বিল্ড করার কথা ভাবছেন, তাদের জন্য এই ভিডিওটা। এই পিসিটা দিয়ে আপনারা সব ধরনের গেম লাইক ফ্রি ফায়ার, পাবজি, GTA 5, ভ্যালোরেন্ট, কল অফ ডিউটি সব ধরনের গেমই একদম 1080p তে লো টু মিডিয়াম সেটিংসে গেম বেঁধে ইজিলি স্মুথলি খেলতে পারবেন। এছাড়া অফিস রিলেটেড সব ধরনের কাজ একদম ইজিলি স্মুথলি সেরে নিতে পারবেন। এক কথায় অলরাউন্ডার একটা পিসি হবে। লেটস গেট স্টার্টেড। সো শুরুতেই প্রসেসর হিসেবে থাকতেছে AMD Ryzen 5 5600G। এই প্রসেসরটা এর বাংলাদেশের প্রাইস হচ্ছে 20,500 টাকা। এবং এই প্রসেসরটা চুজ করার কারণ হচ্ছে এটাতে আপনারা 3.9 GHz এর ক্লক স্পিড পেয়ে যাবেন, যেটাতে হচ্ছে যে সব ধরনের গেমিং এ খুব ভালো একটা এক্সপিরিয়েন্স পাবেন। সাথে সাথে ডে টু ডে টাস্কগুলো একদম ইজিলি হয়ে যাবে। সাথে সাথে হচ্ছে যে 6 কোর এবং 12 থ্রেড থাকাতে এটা দিয়ে হচ্ছে যে প্রোডাক্টিভ লেভেলের যেসব কাজগুলো লাইক প্রিমিয়ার প্রতি ভিডিও এডিট এছাড়া মাল্টিটাস্কিং এর যেসব কাজ আছে সেগুলোতে খুব ভালো পারফরমেন্স পাবেন। এবং আপনারা জানেন যে 5600G এর সাথে যে রেডিয়ন গ্রাফিক্সটা থাকে সেটা হচ্ছে যে খুবই পাওয়ারফুল একটা গ্রাফিক্স। এবং এই গ্রাফিক্সটা থাকার কারণে আপনাকে এই মুহূর্তে একটা গ্রাফিক্স কার্ড যেমন নেওয়া লাগবে না, সাথে সাথে এই গ্রাফিক্সটা দিয়ে আপনারা গ্রাফিক্স ইন্টেন্সিভ কাজগুলো মিডিয়াম লেভেলে সেরে ফেলতে পারবেন। মাদারবোর্ড হিসেবে থাকতেছে বাংলাদেশের জাতীয় মাদারবোর্ড Gigabyte এর B450M DS3H। এটা বাংলাদেশের প্রাইস হচ্ছে 7,900 টাকা। বাট ফুল পিসি নিলে 200 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এবং এই মাদারবোর্ডটার সাথে আপনারা 4টা র্যাম স্লট পেয়ে যাবেন, যার মধ্যে হচ্ছে যে ডুয়াল চ্যানেলের র্যাম ইউজ করতে পারবেন, অর্থাৎ 2টা র্যাম ইউজ করলে এখানে র্যামের পারফরমেন্সটা ভালো পাবেন। সাথে সাথে PCI Gen 3 SSD সাপোর্ট পেয়ে যাবেন, অর্থাৎ পিসিটাকে খুব সলিড একটা পারফরমেন্স দিবে। সাথে সাথে 3 ইয়ার্স এর ম্যানুফ্যাকচারিং ওয়ারেন্টি সহ 7,900 টাকা সবচেয়ে বেস্ট অলরাউন্ডার মাদারবোর্ড। র্যাম হিসেবে থাকতেছে প্রিমিয়াম র্যাম G-Skill Ripjoy 8GB DDR4 র্যাম। এগুলোর বাংলাদেশের প্রাইস হচ্ছে 3500 টাকা। এবং যেমন প্রত্যেকটা ভিডিওতে বলি, এই র্যামগুলোতে হচ্ছে যে ভালো মানের হিটসিং থাকবে। এই হিটসিং গুলো হচ্ছে যে আপনার র্যামকে ওভারহিটিং ইস্যু থেকে রক্ষা করবে, অর্থাৎ র্যামগুলো যখন 100% ক্যাপাসিটিতেও চলবে, এই হিটসিং গুলো হচ্ছে যে হিটগুলো শোষণ করে নেবে, সো আপনার সিস্টেম একটা স্টেবল পারফরমেন্স দিবে। এবারে র্যামগুলোতে হচ্ছে আপনারা লাইফ টাইমের ওয়ারেন্টি পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। এসএসডি হিসেবে থাকতেছে বাংলাদেশের আরেক জাতীয় এসএসডি HPX এর 250GB এসএসডি। এটার প্রাইস হচ্ছে 3200 টাকা। এবং এই এসএসডিটা চুজ করার কারণ হচ্ছে এটাতে আপনার রিড রাইট স্পিড হিসেবে 1500 Mbps থেকে 2100 Mbps পেয়ে যাবেন, যেটা হচ্ছে আপনার পিসিকে খুবই ফাস্ট এবং সলিড একটা পারফরমেন্স দিবে। সাথে সাথে এই এসএসডিটা বাংলাদেশে অনেক সেল হয়, আপনি যদি এটাকে পরে সেলও করতে চান খুব ভালো একটা ভ্যালু পাবেন, অর্থাৎ এটা রিসেল ভ্যালু খুব ভালো। সাথে সাথে 3 ইয়ার্স এর ম্যানুফ্যাকচারিং ওয়ারেন্টি সহ এই বাজেটের সবচেয়ে বেস্ট এসএসডি। পাওয়ার সাপ্লাই হিসেবে থাকতেছে বাংলাদেশের আরেক জাতীয় পাওয়ার সাপ্লাই Corsair CV সিরিজের CV450 একটা পাওয়ার সাপ্লাই। এটার এখন প্রাইস হচ্ছে 3499 টাকা। এখন কিছু ইম্পর্টেন্ট কথা বলি, আমরা এখানে যে পিসিটা বিল করছি সেটাতে হচ্ছে যে এত পাওয়ারফুল পাওয়ার সাপ্লাই লাগবে না, বাট এই পাওয়ার সাপ্লাইটা চুজ করার কারণ হচ্ছে আপনার হচ্ছে যে এই পাওয়ার সাপ্লাইটা আপনার সিস্টেমটাকে একদম সেফলি পাওয়ার ডেলিভারি করবে। সাথে সাথে এইটা নিলে হচ্ছে যে আপনি ফিউচারে 1650 লেভেলের একটা গ্রাফিক্স কার্ডও অ্যাড করে নিতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে যে আপনি গেমিং এ আরো ভালো পারফরমেন্স পাবেন, সাথে সাথে ভিডিও এডিটিং এও আরো ভালো পারফরমেন্স পাবেন। আর আপনি যদি ফিউচারে জিপিইউ না চিন্তা না থাকে তাহলে হচ্ছে যে আপনি অ্যান্টেকের অ্যাটম 350 ওয়াট ওইটাও নিতে পারেন। ক্যাসিং হিসেবে থাকতেছে ওভো ব্র্যান্ডের মিড টাওয়ার একটা কেসিং। এটার প্রাইস হচ্ছে 2800 টাকা। এবং এই কেসিংটাতে হচ্ছে আপনার টোটাল 4টা রেইনবো ফ্যান পেয়ে যাবেন, সামনে 3টা, পিছনে একটা এবং সাইডে একটা টেম্পার্ড গ্লাস পেয়ে যাবেন। এবং মাত্র 2800 টাকা এই মুহূর্তে সবচেয়ে বেস্ট চলা একটা কেসিং। মনিটর হিসেবে থাকতেছে StarX ব্র্যান্ডের 22 ইঞ্চি একটা বর্ডারলেস মনিটর। এটা বাংলাদেশের প্রাইস হচ্ছে 9500 টাকা। এবং এই মনিটরটা চুজ করার কারণ হচ্ছে এটাতে আপনারা 5ms এর রেসপন্স রেট পেয়ে যাবেন, যেটা হচ্ছে গেমিং একটা ভালো পারফরমেন্স পাবেন। সাথে সাথে ফুল এইচডি মনিটর হতে এটা দিয়ে হচ্ছে গ্রাফিক্স ডিজাইনিং এর কাজগুলো একদম ইজিলি সেরে নিতে পারবেন। এছাড়া আপনারা যদি বাজেট আর একটু বাড়াতে পারেন তাহলে হচ্ছে Xiaomi এর আরেকটা মনিটর আছে ফুল এইচডি বর্ডারলেস 11500 টাকা, ওইটাও দেখতে পারেন। দেন আমাদের এই সবগুলো কম্পোনেন্টসকে একসাথে করলে প্রাইস হবে 50,899 টাকা। এবং এই পিসিটা বিল করতে আমাকে বলছিল মানসুর সরকার ভাই, উনি বলছে ভাই 50,000 টাকার মধ্যে একটা গেমিং পিসি দেখান মনিটর সহ। সো ভাইয়া এই যে দেখাই দিলাম। এখন আপনার কত টাকার পিসি বিল দরকার সেটা আপনি আমাকে কমেন্টে বলতে পারেন, নেক্সট ভিডিওতে আমি ওই বিলটা দেওয়ার ট্রাই করবো। এবং আপনি যদি এক্স্যাক্টলি সেম পিসিটা বিল করতে চান তাহলে যে এই পেজটা একটা স্ক্রিনশটই নিতে পারেন এবং এই স্ক্রিনশটটা নিয়ে যে কোনো দোকানদারকে দেখাইলে আপনাকে এক্স্যাক্টলি পিসিটা বিল করে দিবে।